Oh,
ओम अज्ञानतिमिरामृतस्य ज्ञानाञ्जनशलाकय चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। गुरवे गौरचन्द्राय राधिकायष्टदालये कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः। अजानुलम्बितभुजौ कनकापदातौ संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वम्भरौ युगभरौ युगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ। हे कृष्ण करुणा सिंधो दीनबंधु जगत्पते गोपीतः गोपिका कांत श्री राधा कांत नमस्तुते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुतदेवी प्रणमामि हरि प्रिय वृंदाई तुलसी देवी प्रिया ऐ केशवस्य च कृष्ण भक्ति प्रद देवी सत्यवतये नमो नमः। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद सब इधर हाथ लो बोलते बोला हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे। एबार आपनारा बोलुन आमी शुनबो। श्रीमान नित्यानंद प्रभु की जिताई गौर प्रणाम। सर्वप्रथम मेरे गुरुपाद पद्म नित्यलीला प्रविष्ट विष्णु पाद स्तोत्र सतश्री श्री श्री मात भक्ति स्वरूप सिद्धार्थ गोस्वामी महाराज के चरण कमले अनंत प्रभु साष्टांग दंडवत प्रणाम जनाय। तत्पश्चात मध्य शिक्षा गुरुपाद पद्म नित्यलीला प्रविष्ट विष्णु पाद स्तोत्र सतश्री श्री श्रीमद भक्ति वेदांत श्रील नारायण गोस्वामी महाराज के चरण सरजे श्रद्धा पुष्पांजलि अर्पण करे। एवं मध्य गुरु भ्राता नित्यलीला प्रविष्ट विष्णु पाद स्तोत्र सतश्री श्री श्रीमद भक्ति वेदांत श्रील तीर्थ महाराज चरण सरजे श्रद्धा पुष्पांजलि अर्पण करी। उपस्थित समस्त वैष्णव वैष्णवी देवी यथाजोग्य प्रणाम जनाए। हरे कृष्ण। आज के एक विशेष तिथि आज के श्रीमान नित्यानंद प्रभु अभिन्न नित्यानंद प्रभु आज के तिरभाव बल्चे एक नित्यानंद प्रभु के आज के हमारा केना उनार तिथि के पालन कर छी। नित्यानंद प्रभु तिथि पालन कर ले की है आज के एक विषय हमारा आज की सोच श्रवण कर दो। नित्यानंद प्रभु भले तिनी बलदेव अभिन्न बलदेव प्रभु के बलदेव प्रभु जगत के नए कारण की श्री बलदेव प्रभु भले कृष्ण अभिन्न दुई भाई एक तत्व समान प्रकार तीन बोले कृष्ण अभिन्न श्री बलदेव प्रभु के बोले देखते मन ये भाई दुई जन एक बोले बलदेव प्रभु और एक बोले कृष्ण देखते और कृष्ण देखते कालो और बलदेव प्रभु देखते सादा शुद्ध एक टुकु पार्थक्य आर के दर्श बते कोनो पार्थक्य नहीं। बलदेव प्रभु किसे जन प्रकट होले कारण की बोले कारण होलो भगवान कृष्ण के बला होइ छे रस बैस रसम जेवायाम
लब्धानंद भवति अर्थ हलो वेद बोलचे कृष्ण संपूर्णतिनि रस स्वरूप దీని వలన అఖిల రసామృత మూర్తి సమస్త రసరతిని మూర్తిమానములైన శ్రీ కృష్ణచంద్ర ఇంతు కృష్ణచంద్ర జతిని సమస్త రసరతిని మూర్తి ఎఘర్ ఉనకే జాన్తే గలే కి కర్తావె ఉనకి కి కరి భజన కర్తావె తారే తాకే భజన గర్లే తబే తో అమార జే ఆనందటా పావో హ్యాం प्रश्न हल तार भजन की जे रखते खुबी भल लगे जगन्नाथ महादेव ना जत प्रकार नमकीन नमक जिन तुम सब खूब भल भल बागिए खूब तरकार खूब तरकारी खूब छाना डालना भलो खाओ क्योंकि बस भल लगे मिस्टी কিন্তু তো তুমি তো খাওয়াবে আমি তো খাবো কিন্তু তৃপ্ত হয়ে খাবো না আমি যেটা ভালোবাসি এই তোমার সেই জিনিসগুলো আমাকে বানিয়ে খাও না তখন আমার তৃপ্ত হবে আজকে খুব ভালো লেগেছে রান্না বান্না খুব ভালো করেছো আজকে খুব আনন্দ পেলাম কে তৃপ্তি হলাম সেইরকম ভাবে এখন কৃষ্ণ কি ভালো লাগে তাকে কৃষ্ণ কি করে প্রসন্ন হয় এটা কে জানে এটা কৃষ্ণই জানে এটা কৃষ্ণই জানে এই জন্য যখন ভগবান কৃষ্ণ তিনি গোলক বৃন্দাবনে তিনি সেই কল্প বৃক্ষের নিচে কৃষ্ণ দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে ঠাকুর এখন ইচ্ছা করছে আমি লীলা করবো কিন্তু একা তো লীলা করতে পারবে না একা তো তিনি লীলা করতে পারবে না এই জন্য তিনি নিজের সেবাকে প্রকাশ করার জন্য তিনি ওনার বাম অঙ্গ থেকে শ্রী রাধারানী প্রকট হয় प्रकट हल प्रथम अक्षर हल रा मान रास लीला प्रकट हो अर्थ हल सुंदर सुंदर पुष्प के चयन कर कृष्ण सेवा कर धावित हो मान दौड़िए नाम हो राधा नाम पड़े राधार द्वितीय अर्थ हल कृष्ण के जिन विशेष पूर्वक जिन कृष्ण सेवा करे बा आराधना करे रा अर्थ हल भक्ति धा माने प्रत्येक जीव के जिन भक्ति प्रदान करे एजने उनार नाम हो राधा है और कोई राधा रानी थे के अनंत काय भी हो जब तो सखी मंजरी रा आछे राधा रानी तिनी देखले आमी गोविंद के एकटा कत सेवा करबो এই জন্য তিনি রাধা রানী যে এক একটি ভাব ছিল ও এক একটি রূপ ধারণ করছে ললিতা বিশাখা চম্পকলতা তুকবিদ্যা চিত্রা সুচিত্রা রঙ্গদেবী সুদেবী হ্যাঁ রাধা রানী থেকে যত কায় বিয় প্রকাশ এই জন্য বলা হয়েছে উমার মা সত্যা সচি চন্দ্রারূপিণী श्री बलदेव प्रभु डान अंग प्रकट हल श्री बलदेव प्रभु के बुलाए संकर्षण कारण तो साई गर्भोद साई चपय साई शेषांश जस्यांश सकला स्वनित्यानंद रामम शरणम प्रपत्ति बलदेव प्रभु प्रकट होले वही बलदेव प्रभु ही दिनी नित्यानंद वही बलदेव प्रभु दिनी है ब्रजर काना ही गौर होलो और ब्रजर बलाई निताई होलो है निताई होलो एजने तिनी नित्यानंद प्रभु ही तिनी बलदेव प्रभु है अतएव एक नित्यानंद प्रभु के तिनि कारण तो साई एकांत की प्रकट होलो कारण तो साई प्रकट होलो समस्त कारण के जिनि मु ओना थे के प्रकट होलो गर्भ द साई ओना थे के प्रकट हो के खिरा दि साई प्रत्येक जीव मध्य जिनि अंगुष्ट परिमाण से विद्यमान आछे हैं और जार गर्भ के ब्रह्मा सृष्टि होले तिनि होले गर्भ तो साई विष्णु और शेष तिनि अनंत नाग रूप तिनि शेष रूप तिनि
भगवान जार में शयन करचे तिनी तिनी अनंत देव रूप में प्रकट होले हैं। एजने श्री बलदेव प्रभु तिनी कृष्ण रे केवल अभिर्न केवल कृष्ण सेवा शिक्षा देवार दे दी तिनी की करचे तिनी बलदेव प्रभु रूप तिनी प्रकट होचे हैं। बलदेव प्रभु के रूप तिनी प्रकट होचे आर तिनी राधा रानी रूप केना प्रकट होले राधा माने कृष्णन आराध्यते इति राधा बा कृष्ण समारा देती राधा राधा हमें तुल्य अर्थ हो कृष्ण जाके तिनी स्वयं आराधना करे वृंदावन ये छे ना तारा का करा दिए हाथ तो देखी ए तो हर के जाए बोल देखी वृंदावन में करा जैसे चाह बोल देखी सब जाए ए कहते माया तू भाग लो बस हाथ पा दे सब वृंदावन में जाए। এই জন্য ওখানে সেবা কুঞ্জে গিয়ে দেখবে ওই সেবা কুঞ্জের নাম সেবা কুঞ্জ কেন হলো কেন সেই পরাত পরতত্ত্ব অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হ্যাঁ তিনি রাধা রানী তিনি পদ সম্বাহন করেছিল ওই সেবা কুঞ্জ। এই জন্য ওর নাম পড়ে গেছে সেবা কুঞ্জ যেখানে গোবিন্দ নিজে তিনি রাধা রানীর চরণে সেবা করছে বুঝতে পারছেন তো। এই জন্য একটি অর্থ হলো কৃষ্ণ যাকে সেবা করছেন বা কৃষ্ণকে যিনি সেবা করে হ্যাঁ এই জন্য রাধা রানী তিনি অনন্ত রূপে প্রকটিত হয়ে তিনি সখী মঞ্জের রূপে প্রকট হয়েছে। এই জন্য আমরা না আমাদের গুরুদেবকে আমরা কি বলি গুরুদেবকে তিনি হলেন নিত্যানন্দ প্রভু অভিন্ন নিত্যানন্দ প্রভু অভিন্ন গুরুপাদ পদ্ম আর দ্বিতীয় ভাবে বলা হয় কে বলে নিকুঞ্জ জুন রতি কেলি সিদ্ধাই জাজালি ভিজ তপেক্ষণিয়া তত্রাদি দাসা দশিবল্লভশ্চ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। দ্বিতীয় গুরুদেবের স্বরূপ হল রাধা রানীর যে নিকুঞ্জতে সেই রাধা গোবিন্দের নিকুঞ্জ সেবায় যিনি অত্যন্ত অত্যন্ত নিপুণ গুরুপাদ হ্যাঁ। এই জন্য গুরুদেবকে কি বলা হয় রাধা রানীর অভিন্ন স্বরূপ রাধা রানী তিনি এক স্বরূপে সখী আর দ্বিতীয় স্বরূপে তিনি নিত্যানন্দ প্রভু অভিন্ন ওই তিনি জগতে কিসের জন্য এসছে ওই গোবিন্দের শিক্ষা দেওয়ার জন্য গোবিন্দকে কি করে সেবা করতে হয়। এই জন্য শ্রী বলদেব প্রভু তিনি বলদেব প্রভু রূপে এলে কিন্তু এসে তিনি বড় দাদা হয়ে এলে ছোট ভাই হয়ে আসেন বলে কেন ছোট হয়ে এলে না কেন বলে রামাবতারে ওই বলদেব প্রভু তিনি লক্ষ্মণ হয়েছিলেন যখন লক্ষ্মণ রূপে আসে সেইটা করতে নেই এখন বড় দাদার কথা শুনতে হবে ছোট ভাই শুনতে হবে না বড় দাদা হবে বাপের সদৃশ আর তারপর রামলীলায় তাকে যেটা করতে নেই সেটা করতে হয়েছে কি করতে নেই কি করতে হয়েছে যখন ভগবান রাবণ যখন মা সীতাকে উঠিয়ে নিয়ে গেছিল যখন মাতা সীতাকে তিনি মুক্ত করেন তখন রামচন্দ্র লক্ষ্মণকে আদেশ দিলে বলে লক্ষ্মণ যাও অগ্নি পরীক্ষা দেশে সীতাকে আমি অগ্নি পরীক্ষা করে নেব তুমি যাও চিতা জ্বালাও আর কাঠ দিয়ে চিতা জ্বালাও মাতা সীতাকে পরীক্ষা করতে হবে। তিনি তো মাতা সীতাকে তিনি নিজের মার মতো দেখে তিনি বলেন মা অত মায়ের যদি কেউ চিতা জ্বালাতে পারে কিন্তু ছোট ভাই হয়ে এসছে বড় দাদার কথা শুনতে না চাইলেও ওনাকে চিতা জ্বালাতে হয়েছে হ্যাঁ কাঠ জ্বালাতে হয়েছে মনে মনে খুব কষ্ট দিয়েছে। আর দ্বিতীয় যখন ওই ধোবি যখন বলেছে হ্যাঁ ধোবি তার ধোবিকে বলেছে ওর যে স্ত্রীটা ছিল ধোবি বাংলায় ধোবি বলে না যারা কাপড় পরিষ্কার করে ধোপা ওই ধোপা যখন ওনার ওর যে পত্নী গিয়েছিল বাপের বাড়িতে যখন বাপের বাড়ি থেকে ফিরছে এটা নদী পার করতে হবে সন্ধ্যা হয়ে গেছে বৃষ্টিও হচ্ছে ওই যে ধোপা বললো একা তোমার স্ত্রীকে আমি নদী পার করাতে পারবো না আর অন্ধকার হয়ে গেছে একটা মেয়েকে কি করে আমি নদী পার করাই একা করি আর বৃষ্টিও হচ্ছে এখন না চাইলেও এক রাত্রি ওকে নিবাস করতে হয়েছে রাত্রি থাকতে হয়েছে যখন দ্বিতীয় তিনি এসেছে বলে পতি জিজ্ঞাসা করছে তুমি আগের রাত্রে কোথায় ছিল বলে এইরকম এরকম হয়েছে বলে আমি রাম নয় রাবণ সীতাকে উঠিয়ে নিয়ে গেল লঙ্কাতে আর এক বছর থাকলো আর যখন লঙ্কা থেকে নিয়ে এলো রাম কি করেছে
कोई निज सिंहासन के समान सिंहासन के स्थान दिए छे आमी कोई राम नई तमाके आश्रय ग्रहण करो जेखान चिरे ना रात्रि काटी छो कोई कने जीवन का कोई धन क्या काटाओ नहीं कोई कने के काटाओ हैं एकर पूरो राज्य रे मध्ये एक कथा फैली गई छे भाई भाई ते देखो राम कोन तो अन्याय कर छे हैं एक वर्ष रे कोन एलो सीता ताके निजर ताके राज रानी पद दिए छे खूब निंदा हो जे राज्य ते ए जने रामचंद्र लक्ष्मण गति बोले जा सीता के जबर छेड़ दिया ये सब ताके तो मां माने करे यदि के बोले तुम्हारे मां के जी जंगल छेड़ दिया सब वो छाड़ दे बारे लक्ष्मण एतो दुखी होचे बोले आगे रे बार से ना छोटो भाई होई आसो एले पर आमी बड़ा ज्यादा होई आसो और भगवान हमारे छोटे भाई आ होई आसबे जाते उनी आमार आदेश पालन करे या तो और आदेश पालन करो ए जने द्वितीय जहन अवतार तिनी आज छोटो भाई होई गेले ना तिनी बड़ दादा होई गेले बड़ दादा होई गेले तार अवतार जखन महाप्रभु एले तखनो तिनी छोटो भाई होई आसेती तिनी बड़ दादा होइए नित्यानंद प्रभु रूपे जगत तिनी अवतीर्ण होले बोले के ना बोले कृष्ण सेवा के कृष्ण के हमी सेवा करबो कृष्ण के हैं कृष्ण के हमी सेवा करबो ए जने तिनी दुई अवतार रे छोटो होई आसे तिनी बड़ दादा होइए से ए जने नित्यानंद प्रभु रूपे साक्षात बलदेव प्रभु अतिनी ए नित्यानंद प्रभु जगत रूपे तिनी अवतीर्ण होले एक बार नित्यानंद प्रभु जय कर दा बोले श्री नित्यानंद प्रभु की जय आनंद है ना नीचे अपन हाल हाल प्रसाद ऐजने ऐजने एनर नाम की होचे नित्यानंद बोले नित्यानंद माने की नित्य माने सब समय आनंद माने जिदि सब समय आनंद दे थाके तखन निरानंद होता एई जने ओरा नाम होचे नित्यानंद बोले हमरा कखन से नित्यानंद के नत बारे तार दास कखन नत बारे बोले नित्यानंद प्रभु जाय जे सब काज कर छे यदि हमरा कोई सब काज करते बारे ना एक दिन से नित्यानंद प्रभु दास होते बारे तेरी की कर छे ओरा जीवन का की बोले पंच रसे रसे तिनी की कर छेन गोविंद तिनी सेवा कर छेन दस देह धारण कर तिनी गोविंद सेवा कर छेन पंच रस माने शांत रस ते सेवा कर छेन दास्य रस ते जखन गोविंद जखन परिश्रांत हो जाए निजर पाए तिनी तार चरण सेवा करे सख्य रस तिनी सखा होई कृष्ण संग तिनी खेला दुला करे हैं और वात्सल्य रस जवन कृष्ण परिश्रांत हो जाए बलदेव प्रभु कोले माथा रेतु घुमाए और बलदेव प्रभु ताके पाखा झुलाए हलवा करे और श्रृंगार रसे मधुर रसे राधा रानी छोटो गौण होए अनंग मंजर रूपे तिनी ऐसे सही को भीतर तिनी सेवा करे पंच रसे एवं दस देहे तिनी गोविंद रे सेवा करे कृष्ण रे पादुका टाके नित्यानंद प्रभु कृष्ण जे वस्त्र का के बोले नित्यानंद प्रभु कृष्ण जे तो अलंकार गुल के बोले नित्यानंद प्रभु कृष्ण जे सिंहासन का की बोले नित्यानंद प्रभु कृष्ण जे पैचा का के श्री नित्यानंद प्रभु आप ताके जे पाखा झुलाई पैचा के बोले नित्यानंद प्रभु चामर पीके नित्यानंद प्रभु ऐ जने मृदंग का निचे रखते नित्यानंद प्रभु ऐ जने नित्यानंद प्रभु मृदंग की हलत नी बलदेव प्रभु नित्यानंद प्रभु ऐ जने तिनी अनंत रूपे बलदेव प्रभु तिनी अनंत रूपे कृष्ण की सेवा करते मृदवा से तो ऐ जने हमारा व्यक्ति से ही नित्यानंद होते चाहे हमारे यदि संपूर्ण शरीर दिए तन मन सब कुछ दिए यदि गोविंद रे सेवा करते बारी हमारा एक दिन नित्यानंद प्रभु दास हो हमारा से नित्य आनंद जीवन के बिता दे पारबो हैं जीवन के बिता दे पारबो ए जने नित्यानंद प्रभु तिनी सप्तम गर्भ है बलदेव प्रभु तिनी सप्तम गर्भ है आसे हैं बलदेव प्रभु सप्तम गर्भ है आसे सप्तम गर्भ माने की सेखाने भावा अवस्था
ভগবান কৃষ্ণ আসার আগে তিনি সিংহাসন রূপে তাকে ধারণ কে করবে তাকে নিত্যানন্দ প্রভু তাকে ধারণ করতে পারে এই জন্য তিনি প্রথমে সে সমস্ত তিনি প্ল্যাটফর্মকে তিনি বানিয়ে দিয়েছেন প্ল্যাটফর্ম কে বানিয়ে দিয়েছেন গোবিন্দ কোথায় আসবে কি করে আসবে উনি আসার পর তখন তিনি ভগবান গোবিন্দ তিনি সেখানে বিদ্যমান হন গোবিন্দ সেখানে তিনি আসে হ্যাঁ এই জন্য শ্রী নিত্যানন্দ প্রভু বলে ইনি জন্ম কোথায় হয়েছে নিত্যানন্দ প্রভু জন্ম কোথায় এক চক্রা গ্রাম হ্যাঁ বীরভূমে এক চক্রা গ্রাম হারাই পণ্ডিত ওনার পিতার নাম ছিল হারাই পণ্ডিত আর ওনার মায়ের নাম ছিল পদ্মাবতী এই জন্য তিনি রাধ গ্রামে মানে কি রাধ রাধ মানে রাধা ধ কে কখন কখন ধ হয় এই জন্য তিনি ভগবান যখন এই জগতে আসে তিনি একা আসেন না জগতে এই জন্য বলছেন না শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া ভগবান যখন এই জগতে আসে তিনি একা আসেন না তিনি সমস্ত ধাম আর সমস্ত ভক্ত দিয়ে পরিকর দিয়ে এই জগতে আসে তিনি একা আসেন না এই জন্য বলদেব প্রভু কোথায় জন্ম নিয়েছিল বৃন্দাবন এখন ওই বৃন্দাবন ধাম এই জন্য ওই অভিন্ন বৃন্দাবন ধাম রাধ দেশ রাধ মানে রাধা ধকে সমান ধ ধকে ধ বলা হ্যাঁ এই জন্য রাধা দেশে এই জন্য বৃন্দাবন টার কি বলে বৃন্দাবন ধাম হলো রাধা রানী হৃদয় হ্যাঁ এই জন্য ওইটা হলো বৃন্দাবন হলো বৃন্দা বৃন্দাবনে মূল বৃন্দা হলো শ্রী রাধা রানী বন অর্থ হলো যেটা হলো রাধা বন এই ওই রাধা বন এখন ওই রার গ্রামটা হলো ওই রাধা বন এই জন্য ওর নাম হচ্ছে এক চক্রা গ্রাম বলে এক চক্রা গ্রাম নাম কেন পড়লো এক চক্র হলো যখন ওই মহাভারত যুদ্ধ হচ্ছিল কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন আমি যুদ্ধে অস্ত্র ধারণ করব না কিন্তু পিতামহ ভীষ্ম প্রতিজ্ঞা করছেন আমি তোমাকে অস্ত্র ধারণ করিয়ে ছাড়ব যদি ভক্ত আর ভগবানের মধ্যে যদি ঝগড়া হয় না ভগবানই হেরে যায় আর ভক্তের জয়গার হবে কেননা ভগবান হেরে ই নিজেকে হ্যাঁ নিজেকে আনন্দিত মানে জিতে আনন্দিত মানে না ভক্তর হ্যাঁ ভক্তকে তিনি সব সময় বড় করে রাখে ভক্ত খুশি হলে খুশি ভগবান কে পরাস্ত করতে পারে
শ্রীরাম তাকে পরাস্ত করে দিচ্ছে, কৃষ্ণ তাতেই খুশি থাকে। কেন? পরাস্ত হয়েছে ভক্তের কাছে, অভক্তের কাছে নয়। এই জন্য ভক্তের দ্রব্য প্রভু কারি কারি খায়, আর অভক্তের দ্রব্য প্রভু উলট না চায়। হ্যাঁ, এই জন্য যে কৃষ্ণ যখন পিতামহ ভীষ্ম কৃষ্ণের সঙ্গে যুদ্ধ, ওখানে অর্জুন আর ভীষ্মের সঙ্গে যুদ্ধ হচ্ছে। আজকে ভীষ্ম এইরকম উগ্র মূর্তি ধারণ করছে, এইরকম ভাবে অর্জুনকে তিনি উপরে তিনি তীর মারছেন, সারা শরীর একদম রক্ত রক্ত হয়ে গেছে। যতবার অর্জুন চেষ্টা করছে ধনুষ চড়াবার জন্য, পিতামহ ভীষ্ম ধনুষ কেটে দিচ্ছে, সারা শরীর রক্ত রক্তময় হয়ে গেছে অর্জুনের। এ গোবিন্দের রাগ হয়েছে, বলে আজকে এই বুড়োকে আর রাখবো না, আর এই বুড়োটা তো লাভ দিয়ে দিয়ে আমি অর্জুনকে বোধে মেরে ফেলবে। কিন্তু যখন ওই মহাভারত যুদ্ধ আরম্ভ হয়, মা কুন্তী ওই পঞ্চ পাণ্ডবকে এনে বলে, গোবিন্দ আমি এই আমার যে পাঁচটা ছেলে না, আজকে আমি তোমাকে দিচ্ছি, তুমি তাকে রক্ষা করবে। হ্যাঁ, এদের জন্ম মরণ তোমার হাতে। কৃষ্ণ প্রতিজ্ঞা করলো, বলে বুয়া বুয়া তাকে বলো বিশি বিশ্ব ব্রহ্মাণ্ড যদি প্রলয় হয়ে যায়, কিন্তু তোমার ছেলের একটা চুল ওরকম নাড়াতে পারবে না। কারণ কি? রাখে হরিত মারে কে, আর মারে হরিত রাখে কে। যদি ভগবান যাকে রক্ষা করতে পারে রক্ষা করেন, জগতে কার এত শক্তি আছে তাকে মারতে পারে? এই জন্য এখানে কি হয়েছে, যখন যুদ্ধ হচ্ছে আর কৃষ্ণ দেখলো আমি তো প্রতিজ্ঞা করেছি অর্জুনকে দিয়ে, কন্তে প্রতিজ্ঞানি নামে ভক্ত প্রতিশি, হে অর্জুন তুমি প্রতিজ্ঞা করো আমার ভক্তের বিনাশ নাই। কিন্তু আজকে মনে হচ্ছে তো ভক্ত প্রতিজ্ঞা নষ্ট হয়ে যাবে। এই জন্য কৃষ্ণের খুব রাগ এসেছে, বলে ইয়ে বুড়োকে আজ দেখো, হ্যাঁ আজ বুড়োটা লাভ দিয়ে দিয়ে এরকম ধনুষ মেরেছে আমার পার্থ শরীর রক্তারক্ত রক্ত রক্তাত হয়ে গেছে, আর কৃষ্ণ তিনি লাভ দিয়েছেন কোথা থেকে, রথ থেকে, আর ওখানে একটা চাকা পড়েছিল, ওই চাকা উঠিয়েছে, বলে তোমাকে শেষ কর দাও। যখন মারতে গিয়েছে পিতামহ ভীষ্ম যখন দেখলে, বলে যার একমাত্র এক ইঙ্গিত হলে পরে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি স্থিতি প্রলয় হয়ে যায়, আজকে ওই গোবিন্দ ভক্ত ভাগ্যকে রক্ষা করার জন্য তিনি কি করছেন, রথ চক্র তিনি উঠিয়ে দিয়েছেন, তখন পিতামহ ভীষ্ম তিনি ধনুষ রেখে দিয়েছে, গোবিন্দ চরণে পড়ে গেছে, প্রভু তুমি কত ভক্ত বৎস, আমার প্রতিজ্ঞাকে রক্ষার জন্য আজকে তুমি নিজের প্রতিজ্ঞাকে তুমি নষ্ট করে দিয়েছ। বল শ্রী ভক্ত বৎসল ভগবান কি। চক্র উঠিয়ে দিয়েছে, ভগবান কে কি বলা হয়, সত্য ব্রতম সত্য পরম ত্রিসত্য সত্য সজ্জনি নিহিতম চ সত্য। অর্থ হলো ভগবান হলেন ত্রিকাল সত্য, হ্যাঁ পূর্ণ ব্রহ্ম সনাতন, তিনি যা কিছু তিনি সংকল্প করেন সব কিছু সত্য। তখন তিনি কি করছেন, উঠিয়ে নিয়েছেন চক্র, তো ওইটাও সত্য, তাহলে চক্রটা কি করবে? এখানে তো ভক্ত চরণে পড়ে গিয়ে ক্ষমা চাইছে, কি করবে? তখন ওইখান থেকে মহাভারত ওই কুরুক্ষেত্র থেকে তিনি ওই চক্রটা ফেলেছেন, যখন তিনি ফেলেছেন ওই চক্রটা ঘুরতে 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 এসে ওই এক চক্রাঘাত পড়ে। এই জন্য ওই নাম হচ্ছে এক চক্রা, মানে একটি চক্র যেখানে পড়েছিল, তিনি জানেন এইখানে আমার অভিন্ন শ্রী বলদেব প্রভু শ্রী নিত্যানন্দ প্রভু রূপে তিনি আসবেন। এই জন্য তিনি তখন থেকে তিনি ইঙ্গিত দিয়ে দিয়েছেন। হ্যাঁ, এই জন্য ওই রাধা দেশে শ্রী নিত্যানন্দ প্রভু সেখানে জন্মগ্রহণ করে। যখন নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করে, আর নিত্যানন্দ প্রভু হলেন অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়ালু। এই জন্য আমাদের শ্রী নরোত্তম দাস ঠাকুর বলছেন, কি বলছেন, সংসারের পার হইয়া ভক্তি রসাগরে ডুবিলে সে ভজোগ নিতাই তবে সংসারের পার হইয়া ভক্তি রসাগরে ডুবিলে সে ভজোগ নিতাই তবে I think I will go to my
महाप्रभु प्रेम समुद्रे यदि केउ स्नान करते चाहे ताकि की करता हवे ताके भजता हवे बोले जे डूबी वे से भजुक निताय जाने यदि तुम्हारा डूबता है ना निकाय चांद के छाड़ा जीवरे को गति नहीं एजने तिनी बोल छे आबध करुणा सिंधु काटिया मुहान यदि की कर ले सेखाने एक दिके पूरा जल जल प्रेमेर जल एखानटा बांध आछे एदिके खाली पड़ी आछे किंतु ओई मुहानटा के काटलो फावड़ा दिए श्री नित्यानंद प्रभु केटे छे एकदिके खाली आर एकदिके पूरा जल भरा एदिके बांध आछे से केटे दिबे की हबे তখন এত জোর তো জলে যাবে না সামনে যে আসবে প্রেমের বান মানে বন্যা যে আসবে তার মধ্যে বই যাবে এই জন্য সে নিত্যানন্দ প্রভু তিনি কি করলে কেটে দিয়েছে ওই যা কাটতে যেন কেটে যায় জল যা এসেছে না বন্যা আসে গেছে কিস দিন আগে এসেছিল না বন্যা এখানে সমুদ্র জল ডুবে গেছিল হ্যাঁ কি এসেছিল আর ডুবিয়ে দিবে আর ওই জলটা আস্তে আস্তে না এই জায়গার নামটা কি কাশীনগর ওই জল এখান পর্যন্ত এসে গেছে মায়াপুর থেকে এই কাশীনগরে এসে যত লোক ছিল তীর্থ মহারাজকে ডুবিয়ে দিয়েছে আর তীর্থ মহারাজ কি করছে আপনাদের সবাইকে প্রেমের বন্যাতে তিনিও ডুবিয়ে দিয়েছে নিতাই গৌর এই জন্য নিত্যানন্দ প্রভুর দীনহীন পতিত পামর নাহি বাছে ব্রহ্মার দুর্লভ প্রেম সভাগার যাতে তিনি পাপী তাকে কিছুই তিনি দেখেননি যখন জগাই মাধাইকে উদ্ধার করলে যখন তিনি জগাই মাধাইকে উদ্ধার করছেন নিত্যানন্দ প্রভু মহাপ্রভু নিত্যানন্দ প্রভু কি বলছে মেরে কলসের কানা তাই বলি প্রেম দিব না ভালে তুমি আমার মাথা ফাটি দিয়েছ কিন্তু একবার তো আমার প্রভু শ্রী গৌর হরি একবার কেবল শ্রী গৌর হরির নাম নাও আমি তোমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করে দেবো হ্যাঁ মুক্ত করে দেবো আর জগাই মাধাই বলে আর নারে বাপ মহাপ্রভু বলছে দেখো জগাই মাধাই কত পাপি ছিল আপনারা জানেন কত পাপি ছিল জগাই মাধাই এত পাপ কর্ম করেছে যখন যম দূতরা গিয়ে এই চিত্রগুপ্ত কাছে বলতো না আজকে মেয়ে বাজি করছে আজকে মদ খেয়েছে আজকে ঘর আগুন লাগিয়েছে এত ওনার নামে শিকায়ত যেত এই চিত্রগুপ্ত লিখতে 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 ঘর ভরি গেছে আর যখন প্রত্যেক দিন ওরা এসে প্রত্যেক দিন জগাই মাধাই নামে নালিশ চিত্রগুপ্ত কখন রেগে যেত লাঠি দিয়ে মারতে যেত বলে দুজন এত পাপ করতে পারে হ্যাঁ
বলে হে ভগবান এত পাপ করছে উদার কি করি আমি ঘর ভরি গেছে খাতায় লিখতে লিখতে ঘর ভরি গেছে বলে কি করি এদের উদ্ধার হবে কি করি এদের উদ্ধার হবে কিন্তু যখন নিত্যানন্দ প্রভু মাথায় কলসি মেরেছে হ্যাঁ রক্ত প্রবাহিত হচ্ছে আর মহাপ্রভুর কাছে খবর দিয়েছে তোমার নিত্যানন্দ প্রভুকে জগাই মাথায় মাথা ফাটিয়ে দিয়েছে আর মহাপ্রভু দৌড়িয়ে এসেছে বলে নিত্যানন্দ প্রভু হলো আমার অভিন্ন শরীর কায় মাত্র ভেদ কেবল শরীর মাত্র ভেদ কিন্তু আমার হলাম একই তত্ত্ব নিত্যানন্দ প্রভুকে মারা মানে আমাকেই মারা আমাকে মারলে আমি সহ্য করতে পারতাম নিত্যানন্দ প্রভুকে মেরেছে সুদর্শন চক্র তিনি সঙ্গে সঙ্গে হাত উঠিয়েছে আর সত্য সত্য দেখে চক্র এসে গেছে কোটি তেজ সুদর্শন চক্র এসে গেছে যখন চক্র এসে গেছে না তখন নিত্যানন্দ প্রভু কি করছে তখন সে মহাপ্রভুর চরণে পড়ে গেছে বলে প্রভু তুমি এইবার প্রতিজ্ঞা করছ এবে অস্ত্র না ধরিবে প্রাণে কারে না মারিবে আর তুমি সবাইকে সেই প্রেম দিয়ে উদ্ধার করবে তো প্রতিজ্ঞা করছ না এই জন্য আমি তোমার চরণ ধরছি তুমি সুদর্শন চক্রকে ডাকো না আর যে ভাই বাধাই দেখতে পেয়েছি সবচেয়ে সুদর্শন চক্র হে ভয় পেয়ে গেছে ভয় পেয়ে গিয়ে তখন নিত্যানন্দ প্রভু যখন বলেছে তখন তিনি মহাপ্রভু বলছে দেখো মাধাই তো মেরেছিল কিন্তু জগাই রোকেছিল বলে কেন এই সাউতের মারছ মেরে দেরে কি হবে মারবে না হ্যাঁ জগাই রোকেছিল মাধাই মেরেছিল তখন তিনি বলছেন ঠিক আছে মাধাইকে আমি প্রেম দেবো মাধাইকে আমি প্রেম দেবো এখন জগাই বলছে প্রভু আমরা দুজন যা কিছু করছি একসঙ্গে করছি যা কিছু করছে চোরি ডাকাতি যত খারাপ কাজ একসঙ্গে করছি তুমি ওকে উদ্ধার করবে আমাকে উদ্ধার করবে না মহাপ্রভু বলে তুমি নিত্যানন্দ প্রভু চরণে পড়ো ক্ষমা প্রার্থনা চাও এবং নিত্যানন্দ প্রভু কত দয়ালু তিনি তখন তিনি কোলে ভরে নিয়েছে ওনাকে কোলে নিয়ে নিয়েছে হ্যাঁ কোলে নিয়ে নিয়েছে নিত্যানন্দ প্রভু বলে প্রভু এদের দুজনকে উদ্ধার কর এই দুজনকে তুমি উদ্ধার করো এই জন্য তিনি তাদের উদ্ধার করেছে বলে দেখো একটা শর্ত আছে বলে কি শর্ত বলে আর যদি না করিস সব দায় মোর আমরা মাছ মাছ খাচ্ছি ডিম মাছ মাংস খাচ্ছি হ্যাঁ হাঁস মুরগি ফুরগি সব খাচ্ছি বোদা আর যত ছাগল যে খাচ্ছি বুঝতে পারছেন তো এগুলো হলো পাপ এই জিনিসগুলো ভালো জিনিস নয় এই জন্য এর নাম হচ্ছে মাংস মাংস মানে কি মাং মানে আমাকে স মানে তিনি মানে তুমি এখন যাকে খেয়েছো তোমাকে ধারা মুটকে খাবে তুমি ইয়ে মনে করবে না এখন খেয়ে নিলাম হয়ে গেল না হলো না এসব কর্মের ফল তোমাকে পাপ নিজের বাপ কেউ ছাড়ে না বুঝতে পারছেন তো বাপ নিজের বাপ কেউ ছাড়ে না যেটা মাংস মানে এখন যাকে খাচ্ছ পরে খাবে এই জন্য ইংলিশকে বলে মিট মিট মানে কি মি ইট মি মানে আমি বা আমাকে ইট মানে খাওয়া ওটা উল্টিয়ে দাও ইট মি মানে এখন যাকে তুমি খাচ্ছ পর তোমাকে হ্যাঁ গলা মুটকি ওইটাও তোমাকে খাবে এটা বাপ নিজের বাপ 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 নিজের বাপ বোঝাড়ে না বুঝতে পারছো তো কিন্তু মহাপ্রভু বলছে সমস্ত পাপ থেকে তোমাকে মুক্তি দিতে পারে বলে কে কখন দিবে বলে আর যদি না করি সব দায় মোর যদি আজই থেকে তুমি প্রতিজ্ঞা করো আমি আর পাপ কর্ম করব না আর করব না এই জন্য কৃষ্ণ গীতাতে কি বলছে বলে সর্ব ধর্মান পরিত্যজ্য মাং একম শরণম ব্রজ অহম ত্বাম সর্ব পাপে মোক্ষয়িষ্যামি মাং চ যদি কেউ সব কিছু ছেড়ে ছুড়ে আমার শরণে আসে আমি কি করবো সমস্ত পাপ থেকে তোমাকে মুক্ত করে দেবো বুঝতে পারছো তো এই যে যারা ডিম মাছ কাজ খাও না আজকে নিত্যানন্দ প্রভু কি সব ছেড়ে দিয়ে আসবে সব ছেড়ে দাও বলে প্রভু আর না রে বাপ হ্যাঁ এই জন্য জগাই মাতা কি বলে বলে আর না রে বাপ আজ থেকে আর করবো না যা এপর্যন্ত হয়েছে হয়ে গেছে আমি তোমার শরণে এলাম তখন মহাপ্রভু সমস্ত পাপ নিয়ে নিয়েছে এই জন্য মহাপ্রভু যে গৌরবর্ণ ছিল না সঙ্গে সঙ্গে কালো হয়ে গেল ওই কৃষ্ণ বর্ণ ধারণ করছে বলে দেখো তোমরা মনে করবে আর তো এমনি বলেছে তখন মহাপ্রভু সমস্ত পাপ নিয়ে নিয়েছে সত্যি সত্যি দেখে ওই গৌরবর্ণ কালো বর্ণ হয়ে গেছে গোবিন্দ হয়ে গেছে গৌরবর্ণ কালো বর্ণ হয়ে গেছে বুঝতে পারছেন তো এই জন্য নিত্যানন্দ প্রভু এত দয়ালু এত কৃপালু এই জন্য আমাদের
ভক্তবীর ঠাকুর কি বলছেন, বলে দয়াল নিতাই চৈতন্য বলে আছে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে আছে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে আছে আমার মন, মন দয়াল তো নাই পার কে প্রেম দে, দয়াল তো নাই নিত্যানন্দ প্রভু হলেন অত্যন্ত দয়ালু। এই জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী একটা ভালো কথা বলছিল, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছে বলে পুরি শহরে কীট হইতে মুই সে লঘিষ্ঠ, জগাই মাধাই হইতে মুই সে পাপিষ্ঠ, মোর নাম লয় যাই তার পাপ হয়, মোর নাম শুনে যাই তার পুণ্য খায়, এমন দয়াল মরে কেবা কৃপা করে এক নিত্যানন্দ বিনা সংসার মা যায়। কত বড় কথা বলছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, বলে পুরীষের কীট হইতে মুই সে লঘিষ্ঠ, পুরীষ মানে বিষ্ঠা, দেখে মানে বিষ্ঠার মধ্যে পোকা থাকে না, বলছে ওই যে বিষ্ঠার মধ্যে যে পোকা থাকে তা থেকে আমি নিচ্ছ, বলে জগাই মাধাই কত পাপি ছিল, জগাই মাধাই হইতে মুই সে পাপিষ্ঠ, বলে তা থেকেও আমি অত্যন্ত অত্যন্ত পাপি, বলে মোর নাম লয় যে তার পুণ্য খায়, যদি কেউ আমার নাম নিয়ে না তার সমস্ত পুণ্য নষ্ট হয়ে যাবে, আর মোর নাম শুনে যে তার পাপ হয় এত নিকৃষ্ট আমি, কিন্তু এমন নির্ঘিন্ন মরে কেবা কৃপা করে এক নিত্যানন্দ বিনা জগতে মাধারে, যদি এইরকম অধম পাপীকে কেউ কৃপা করে থাকে না, শ্রী নিত্যানন্দ প্রভু তাদের উপরে কৃপা করছেন, এই জগতে আর কেউ এইরকম পাপীদের কৃপা করে নাই, আমরাও সেইরকম কত মাছ মাংস কত ডিম কত হাঁস কত মুরগা খাচ্ছি, যদি আমাদের উপরে যদি কেউ কৃপা করে না কে কৃপা করবে, শ্রী নিত্যানন্দ প্রভু, ওই নিত্যানন্দ প্রভু অভিন্ন বলদেব রূপেতিনি এই জগতে শ্রী গুরুপাদ পদ্ম রূপে আসে, ওই নিত্যানন্দ প্রভু তিনি গুরুপাদ পদ্ম রূপে জগতে এসেছেন, হ্যাঁ গুরুদেব রূপে তিনি এসেছেন, যেরকম এখানে আমাদের তীর্থ মহারাজ এসেছিলেন, হ্যাঁ আপনাদের কত কৃপা করেছেন কত দয়ালু, জানেন তো কত দয়ালু তীর্থ মহারাজ ছিল, দেখেছেন তো কত দয়ালু ছিল, অত্যন্ত দয়ালু, হ্যাঁ তিনি এত দয়ালু ছিলেন, সবাই বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে এত তিনি পরিশ্রম করছেন, অখলা আমাদের সামিত্রীর মধ্যে এত কি পরিশ্রম করতে পারেন, জুতা সেলাই থেকে না ওই বেদ পাঠ করতে যাচ্ছে চণ্ডী পাঠ করে যেত, জুতা সেলাই থেকে আমি যখন মঠে প্রথমে আসি না, আমি যখন আসি মথুরা মঠে তখন ওখানে একজন নন্দনন্দন প্রভু চিঠি লিখে দিয়েছিলেন ওই তীর্থ মহারাজের কাছে, বলছেন আমি এনাকে পাঠাসি আপনি এনাকে সমস্ত গ্রন্থ শাস্ত্র শিক্ষা দিবেন, হ্যাঁ গ্রন্থ শাস্ত্র শিক্ষা দিবেন, এই জন্য আমি যখন মথুরা মঠে আসি তখন তিনি আমাকে ওই শিক্ষাষ্টক উপদেশামৃত মানে শিক্ষা এইসব শ্লোক দিতেন, আমি বলে প্রথমে তুমি ওইগুলো শিখো এইগুলো মুখস্থ কর, তিনি আমাকে দিতেন, আর আমরা তখন কি বলতাম জানতো আমাদের পণ্ডিত তীর্থ মহারাজ,
আমার গণেশ মন্দির সংস্কৃত জ্ঞান ছিল আমার বলতাম ইনি খুব বড় পণ্ডিত তীর্থ মহারাজ হ্যাঁ বড় পণ্ডিত সত্যসতী যদি কখনো না আমাদের মঠে কোন চিঠি আসতো না আমাদের মহারাজ নারায়ণ গোস্বামী মহারাজ সবাই জ্ঞান করতেন তুমি বলো আর আমার আগে থেকে প্রিপারেশন হয়ে আসতাম প্রিপারেশন কি বলবো না বলবো আর তীর্থ মহারাজ কোনো প্রিপারেশন নেই ওই গামছা পড়ে হ্যাঁ মাথায় একটা মাথার মধ্যে কাপড় বেঁধে ওই উনুনুতে কি করছে উনুনুতে রান্না করছে রান্না করছে হে ভগবান যা তিনি পরিশ্রম করতে না আমরা কখন করতে পারবো না সারা শরীরতে ঘাম বই আছে তখন কাঠ দিয়ে কাঠের গ্যাস নয় কাঠ দিয়ে রান্না করতে হতো সারা শরীর আলো ভালো হয়ে আছে এ শরীর থেকে একদম ঝাল হ্যাঁ শরীর থেকে ঘাম বই আছে ওই কাজ করছে আর যখন বোঝার সময় আসে তখন নারায়ণ মহারাজ বল গোসাই মহারাজ বলতেন তীর্থ তীর্থ ও শুভানন্দ প্রভু ওনার ব্রহ্মচারী নাম ছিল শুভানন্দ বলে ও শুভানন্দ প্রভু এদিকে আস একটু হরি কথা বলে যাও এই রান্না করতে করতে এসে যাও ওই গামছা পড়ি আছে আর আরম্ভ করে দিত ওই মাথা কি তেজ কি মাথা বাবা রে যখন শাস্ত্র বলে না ঝড়ের মতো তিনি শাস্ত্র বলতেন একদম ঝড়ের মতো শাস্ত্র বলতেন এই আমরা সব থেকে বড় বক্তা তিনি আমাদের মধ্যে তিনি সব থেকে বড় বক্তা মধুর বক্তা তিনি ছিলেন আপনি শুনেছেন তো হরি কথা কারা কারা শুনেছ হ্যাঁ সবাই শুনেছ আর কত দয়ালু ছিল যখন পরিক্রমা কে যেত বলে বাবা আমি আর একটু পয়সা দিতে পারবো না এইটুকু পয়সা আছে বাস যতটুকু পয়সা দিল না ততটুকু রেখে দিল হ্যাঁ রেখে দিয়ে হ্যাঁ রেখে দিয়ে কেন ওনার হৃদয়টা মধ্যে না অত্যন্ত দয়ালু ছিল তিনি গ্রামে গ্রামে আসতে দেখতে মায়েরা কিরকম কত কষ্ট করে একটু একটু পয়সা জমা করতে করতে এক বছরে আসতে হ্যাঁ সবাই দেখতে নিনি তিনি যা দিতেন সেইটাই রেখে দিত এইখানে রেখে দিত বলে ঠাকুর তাকে খুব দিয়েছে সত্যি সত্যি যদি কই গোবিন্দের সেবা করে না ভক্তদের ঠাকুর দিয়ে এই জন্য আমাদের মালতী দিদি এখানে বসে আছে মালতী রায় হ্যাঁ এরাও ইনি কে মহারাজকে বিদেশে নিয়ে যেত চাইনা ভাষায় কথাকে ট্রান্সলেশন করতো মালতী ট্রান্সলেশন করতো আর আমাদের ওখানটা মুখরা দিদি আছে হ্যাঁ উনি খুব বড় ভালো বিজনেস করতো ভালো বিজনেস আর ওই পয়সা আনে না যেটা অভাব হতো সমস্ত সবজি কিনার জন্য যা কিছু করে উনি দিত এই জন্য এদিকে ওদিকে কম পয়সা দিলেও তিনি সমস্ত ম্যানেজ করে দিতেন সমস্ত তিনি ম্যানেজ করে দিতেন আর ওনার সরল হৃদয়ে সেবার নিষ্কপট ভাব থাকা ধর ঠাকুর দিতে আমি দেখেছি একদম হৃদয় খোলে তিনি যা কিছু খরচা করতেন হৃদয় খোলে তিনি খরচা করতেন কার মধ্যে তিনি কঞ্জুসি কৃপণতা করতেন না তিনি হৃদয় দিয়ে তিনি সেবা করতেন এই জন্য ঠাকুর তাকে দিত আর যে সেবা করবে না ঠাকুর তাকে দিবে বুঝতে পারছেন তো আর যদি সেবা করবে না ঠাকুর আর দিবে না যদি কেবল পয়সা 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 করে ও পয়সা এদিকে আসে ওর দিকে চলে যাবে ও রাখতে পারবে না পয়সা কে রাখতেই পারবে না পয়সা কে আর উনি দেখো বাংলাতে তিনি বলতেন 17টা মঠ করছে বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন জায়গায় তিনি কত মঠ বাড়ি আর উনি থাকতে সময় কত জাদা ওনার কাছে এসছে কল্পনা করতে পারবেন না বড় বড় মঠ এসছে ওনার কাছে দেওয়ার জন্য আপনি এগুলো নিয়ে আপনি সেবা করুন এগুলো পরিচালনা করুন কেন ওনার হৃদয়ের মধ্যে দয়ার ভাবনা ছিল এই জন্য গুরুপাদ পদ্মকে বলা হয়েছে নিত্যানন্দ অভিরন হ্যাঁ যেরকম শ্রী নিত্যানন্দ প্রভু অত্যন্ত দয়াল ছিলেন আমাদের গুরুবর্গরাও আমাদের সিদ্ধ মহারাজরাও ওইরকম ভাবে তিনি দয়াল ছিলেন এই জন্য একবার ওনার জয়কার দো বলে শ্রী ভক্তি বেদান্ত তীর্থ মহারাজ কী জয় উনি আর আমি যখন এক জায়গায় থাকতাম না আমাকে লোকেরা এসে বলতো বলে তোমার কি দু ভাই নাকি আমাকে বলতো তখন আমি আমি কি বলতাম বলতাম ইনি হলেন আমার বড় দাদা উনি সিনিয়র ছিলেন আমি বলতাম ইনি হলেন আমার বড় দাদা আমি হলেন ওর ছোট ভাই এখানে আমাদের প্রায় দেখতে একইরকম লাগতো এখানে হ্যাঁ এখানে তো সত্যি সত্যি তিনি ছোট ভাইয়ের মতো স্নেহ করতেন বুঝতে পারছেন তো যখন ওনাকে কিছু কোনো ভালো কোনো সুইটার দিয়েছে পড়ি আছে কোন ব্রহ্মচারী বলবে এটা আমি ভাল লেগেছে বলে না নিয়ে যা সঙ্গে সঙ্গে দিয়ে দেন সঙ্গে সঙ্গে দিয়ে দেন আর যদি কেউ কে বলতো না মহারাজ আমার এই অসুবিধা আমার একটু পয়সা পড়ে চাই সঙ্গে সঙ্গে আমি দেখেছি কোন কৃপণতা করতো না সঙ্গে সঙ্গে পয়সা পেরে যাও দরকার আছে তা
এইজন্য ঠাকুর ওনাকে দিত, এইজন্য ঠাকুর ওনাকে দিত, বুঝতে পারছেন তো? যে করে ঠাকুর তাকে দিয়ে, হ্যাঁ ঠাকুর তাকে দিয়ে। এইজন্য এইজন্য শ্রী নিত্যানন্দ প্রভু তিনি অভিন্ন গুরুপাদ পদ্ম রূপে এসে তিনি আমাদের উপর তিনি কৃপা বর্ষণ করেন, হ্যাঁ আমাদের তিনি কৃপা বর্ষণ করেন নিত্যানন্দ প্রভু, বুঝতে পারছেন তো? এই জন্য তিনি ওই রাড গ্রামে তিনি জন্মগ্রহণ করেন এবং ছোট বয়স থেকে, হ্যাঁ তিনি ছোট বয়স থেকে তিনি কি করতেন, যত কৃষ্ণের রামের তিনি সমস্ত লীলা, আর কোন ছোট বাচ্চার জন্য খেলাধুলা করে এরকম নয়, রামলীলা কৃষ্ণ লীলা খেলতেন। একদিন কি হয়েছে, ওরা দুইটি পার্টি করেছে, বলে দেখো একটা হলো রাবণের পার্টি, এটা হলো রামের পার্টি। যে রামের পার্টি নিত্যানন্দ প্রভু সবাইকে ট্রেনিং দিয়েছে, দেখো তুমি হলো হনুমান, তুমি হলো মেঘনাথ, তুমি হলে রাবণ, তুমি হলে রাম, ইয়ে করছে। আর রাম রাবণ যখন যুদ্ধ হবে তখন বলে দিয়েছে মেঘনাথকে, তুমি একজনকে লক্ষ্মণ, নিত্যানন্দ প্রভু পাঠ করছে লক্ষ্মণ, তিনি লক্ষ্মণ হইতে নিত্যানন্দ প্রভু, বলে আমাকে ইয়ে মেঘনাথ বাণ মারবে, যখন বাণ মারবে তীর মারবে তখন তুই শক্তিশালী কি হবে, আমি মূর্ছিত হয়ে যাবো। একজনকে হনুমান মারিয়েছে, বলে তুই হলো হনুমান, হনুমান কি করেছিল ওই গন্ধমার্দন পর্বত গিয়ে বিশ্বল করে নিয়ে এসেছিল, আর শুঙ্গে দিতে কি হয়েছে সঙ্গে সঙ্গে বেঁচে গেছে। এই জন্য আমি যখন মারা যাব তুমি গিয়ে বিশ্বল করে নিয়ে আসবে জঙ্গল থেকে, আর যখন আমাকে শুঙ্গাবে না বেঁচে যাও। এখানে যুদ্ধ হয়েছে, নিত্যানন্দ প্রভু লক্ষ্মণ পাঠ করছে, এ আর হচ্ছে মেঘনাথ, এ করতে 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 মেঘনাথ মেরেছে বাণ নিত্যানন্দ প্রভু করে, ওই রকম ধনুষ বানিয়েছে, যেন বাচ্চা ছেলেরা খেলে না ধনুষ বানিয়েছে, যেন মেরেছে। আর সত্যি সত্যি লক্ষ্মণ ভাবে তিনি আবিষ্ট ছিলেন নিত্যানন্দ প্রভু, সঙ্গে সঙ্গে বেহোশ হয়ে পড়ে গেছে, শরীর মধ্যে আর জ্ঞান নেই, যখন যদি সত্যি সত্যি পড়ে গেল ওখানে লীলা করছিল না, দেখলো নিত্যানন্দ প্রভু সত্যি সত্যি প্রাণ ছেড়ে দিয়েছে, আর দেখে না ওরা সব ভুলে গেছে কে কি রোল করবে, সব ভুলে গেছে, কেন দেখলো সত্যি সত্যি মরে গেছে, তো ভুলে গেছে কে হনুমান কে বৈশল্য করি সব ভুলে গেছে, আর ভুলে গিয়ে কান্না কাটি করতে আরম্ভ করে দিয়েছে। যেন করে চেকটিমা দেখিয়ে খবর দিয়েছে হারাই পন্ডিত আর সমস্ত লোকদেরকে এরকম এরকম, সেখানে লক্ষ্মণ তো একদম বেহুশ হয়ে পড়ে গেছে, অচেত হয়ে পড়ে গেছে, জ্ঞান নেই। এখন গ্রামের লোকরা এসেছে, যখন গ্রামের লোকরা এসেছে তখন বললো তোমরা কি করছিলে, বলে আমাদের যুদ্ধ হয়েছিল, বলে যুদ্ধতে কি কি হয়েছিল, বললো একজনকে হনুমান বানিয়েছিল, বলে যখন মেঘনাথ আমাকে মারবে ওই হনুমানকে বিশল্য করে নিয়ে এলে আমাকে শুঙ্গালে আমি বেঁচে যাবো, তখন হনুমানকে যাকে মারিছে বলে তুমি যা ওই জঙ্গল থেকে জড়িবুটি নিয়ে আসবে, ও গিয়েছে ওইখান থেকে পাতা পাতা যা গিয়েছে নিয়ে এসছে, আর নিয়ে এসে যখন এই নিত্যানন্দ প্রভুকে শুঙ্গিয়েছে না, এ তখন নিত্যানন্দ প্রভু শ্রী নিতাই গৌর ব্রহ্মানন্দে সঙ্গে সঙ্গে বেঁচে উঠেছে, যখন বেঁচে উঠেছে না এখন বললো লে তোমাদের তোমরা তো বাচ্চা, এইটুকুটুকু বাচ্চা তোমরা কি করে এইসব কথা জানলে, এইসব কথা তোমাদের কে শিখালো, নিত্যানন্দ প্রভু থেকে মায়ার ছলে তিনি বলছেন, বলেছে এগুলো তো আমারই লীলা, আমি তো এইসব লীলা করছি, কিন্তু জানে না কেউ ওই বলদেব প্রভু এখন নিত্যানন্দ প্রভু এসছে এটা কেউ জানে না, হ্যাঁ এটা কেউ জানে না, বলে আমরা তো বাচ্চা বেশি আমার এইসব খেলাধুলা করতাম, এটা তো আমারই লীলা। এই জন্য নিত্যানন্দ প্রভু তিনি এইরকম ভাবে আবিষ্ট হয়ে তিনি সমস্ত লীলা আছে তিনি এই আবিষ্টতে তিনি করতে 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 একটু যখন বড় হয়েছে তখন লক্ষ্মী তীর্থ একজন তিনি সন্ন্যাসী এসেছে, সন্ন্যাসী এসে নিত্যানন্দ প্রভু দেখেছে, দেখে খুব সুন্দর দেখতে, তখন হারাই পন্ডিতকে বলছে একটা ভিক্ষা চাই, বলে কি ভিক্ষা, বলে আমি একটু তীর্থ পর্যটন করতে যাব, আমার সঙ্গে কেউ আমাকে দেখা শোনা করার কেউ নেই, তুমি যদি একটু তোমার ছেলেটাকে দাও না আমি কিছুদিন একটু তীর্থটা ধরে আসি। আর নিত্যানন্দ প্রভু হারাই পন্ডিতকে তীর্থ সাধারণ, হ্যাঁ অতএব যদি নিত্যানন্দ প্রভু ছেলের মতো বলদেব প্রভুকে যদি কেউ নিয়ে যেতে চায় তিনি কি দিতে পারে, কিন্তু তিনি বলছেন সন্ন্যাসী বলছেন না দিলে পাপ লাগবে। তখন ওই কথা স্মরণে এসছে যখন রাম লক্ষ্মণকে যখন বিশ্বামিত্র এসে রাম লক্ষ্মণকে নিয়ে যাওয়ার জন্য চেয়েছিল, তিনি আমাদের শ্রী দশরথ মহারাজের
अत्यंत अत्यंत कष्टकर होले तिनी राम लक्ष्मण के तिनी दिए छे तखन तिनी एई स्मरण करे बोले सन्यासी चाहे छे सन्यास की तुम मना करते नहीं तो अत्यंत दुखी हो दिए छे वही समय वो जो सन्यासी जा छे बोले देखो हमारे काछे एक गोपाल मूर्ति आछे हैं हमारे काछे एक मुरलीधर एक छोटो गोपाल मूर्ति आछे এই মূর্তিটা আমি তোমাকে দিয়ে যাচ্ছি যখন তুমি নিত্যানন্দ প্রভুর বিরহে অত্যন্ত ব্যাকুল হয়ে যাবে যখন এই মূর্তিটা তুমি দেখবে না তখন সমস্ত বিরহ তোমার দূর হয়ে যাবে কেন এই মূর্তি হলো নিত্যানন্দ অভিন্ন কৃষ্ণ বলরাম অভিন্ন এই মূর্তি মধ্যে তুমি নিত্যানন্দ প্রভুকে দেখতে পাবে যদি আপনারা এক চক্র গ্রামে যাবেন দেখবেন এখনো ওই মূর্তিটি মুরলীধর মূর্তি আছে হ্যাঁ আমাদের হারাই পণ্ডিত ওই মূর্তি কে দেখে তিনি নিত্যানন্দ প্রভু স্মরণ করতেন এই জন্য নিত্যানন্দ প্রভুকে নিয়ে তিনি সমস্ত তীর্থে গেলেন কেন তীর্থে গেলেন বলে যেখানে যেখানে শ্রী নিত্যানন্দ প্রভুর চরণ স্পর্শ হবে সেখানে কি হবে বৈষ্ণব দল এবং নিত্যানন্দ প্রভুর চরণ স্পর্শ হলে তাহার প্রভাবে কোটি যোজন নিস্তারে যেখানে শুদ্ধ বৈষ্ণব জন্ম গ্রহণ করে যেখানে বলদেব প্রভু যায় সেখানে কি হয়ে যাবে বলে কোটি যোজন পর্যন্ত সমস্ত স্থান পবিত্র হয়ে যাবে হ্যাঁ এই যে নিত্যানন্দ প্রভুকে নিয়ে তিনি সমস্ত তীর্থ ভ্রমণ করলে ভ্রমণ করতে করতে তিনি যখন বৃন্দাবনে এলে বৃন্দাবনে ওখানে আছে না মধুবন আছে ওখানে সমস্ত বনগুলো আছে নিত্যানন্দ প্রভু যখন ওইখানে এসেছে তখন ওই কানাইর কথা এসে মনে এসেছে हमारा की करे कानाई बलाई हमारा दुभावे दू भाई की करे कने गोचारण करता एकाने रासलीला करे छी एकाने सखा दर संगे खेला दुला करे छी कखनो कखनो तिनी कुथाई सही निमा कुथाई सही कानाई बोलते बोलते कखनो तिनी बेहोश हो जते आर जहर तिनी मंदिर मंदिर किए चन्ना कुथाई कानाई कर पाइना कानाई कर देखते पाइना तखन आकाशवाणी होलो बोले वृंदावन रे कानाई एकनो नदिया ते निमाई होई ऐसे छे अते वही कहना है कि तुम्हें थे नवदी गेले पर तबन से ही तुम्हें निमाई दर्शन पावे वही कहना है अगर निमाई हुई ऐसे जे हैं ऐसे ने श्री नित्यानंद प्रभु जब नवदी पहले तेरी परीक्षा करार से सत्य सत्य जब निमाई आमार सत्य सत्य आमार कहना ही होय तेरी आमार खोजे ऐसे तेरी चंद्रशेखर आचार्य भवन तेरी लुकिए थागले जब लुकिए थागले महाप्रभु तिनी सकाल उठे समस्त भक्त देखे देखे छे तिनी बोले आमी रात्रि ते एकटा सुंदर स्वप्न देखे छे बोले की एकटा विशाल रथ जार नाम होलो ताल ध्वज हैं ताल ध्वज रथ है एकटा विशाल काय मूर्ति अपूर्व मूर्ति तिनी ऐसे सवाई बाड़ी ते बाड़ी ते के बोलचे एटा की निमाई घर ना एटा की निमाई घर समस्त जगह जगह के घुर्ज जाओ वही महापुरुष के तुम्हारे पूजनीय आसो এখন সব ভক্তরা গিয়েছে খুঁজছে ওই মহাপুরুষ কোথায় আর কোথায় পায় না নিত্যানন্দ প্রভু আর খুঁজে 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 পায় না যেন পায়নি ঘুরে বেরিয়ে এসছে যেন ঘুরে ফিরে এসেছে বলে ওই নিত্যানন্দ প্রভু আমরা তো কোথায় পেলাম না ওই মহাপুরুষকে মহাপ্রভু বলে চলো আমার সঙ্গে সমস্ত ভক্তদের নিয়ে তিনি চন্দ্রশেখর আচার্য ভবনে গিয়েছেন আর যখন গিয়েছেন সেখানে নিত্যানন্দ প্রভু ধ্যানস্থ হয়ে বসেছিলেন হ্যাঁ ধ্যানস্থ হয়ে বসেছিলেন যখন ধ্যানস্থ হয়ে বসেছেন তখন তিনি মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু দুজন দুজন চক্ষুর মধ্যে তিনি চক্ষু মিলিয়েছেন দুইজন দুইজনকে চিন্তা করেছে ইয়ে হলো আমার ওই বলাই আর আমি হলাম ওই কানাই দুই ভাই নিজেকে চিন্তা করেছে এখন ওনাকে প্রকাশ করার জন্য ইনকি ওই বলাই তার প্রেম কে প্রকাশ করার জন্য তিনি শ্রীবাস পণ্ডিত কে বললে একটা শ্লোক তুমি বলবে তোমার শ্রীবাস পণ্ডিত একটি সুন্দর তিনি শ্লোক বলছে বলে বরহা পিডম নটবর বপু কর্ণয়ো কর্ণিকারম বিপ্রত পাশ কনক কপিশয়ম বৈজয়ন্তি চ মালাম रंध्रान बेणु रधर सुदया पुरयान गोप वृंदई वृंदारण्यम स्वपद रमणम प्राविशस्ता गीत कीर्ति ए श्लोक टी होलो
जखन कृष्ण गोचार न करते किए छे समस्त गोपीरा राधा रानी रा बसे सही दिव्य नेत्र सही गोविंद के रूप के सेखने वर्णना करछे हमादर गोविंद देखते कत सुंदर इधर तेने मय रूप का धारण करछे सुंदर गलाय बनमाला पीताम्बर धारण करिया छे माथा इतने मयूर पंखा सुंदर सुंदर मिष्टि मिष्टि बांसी बाजा छे कृष्ण की करी गोचारण करते जा छे सखा दर संगी और समस्त सखरा से ही बोले श्री कृष्ण के नैया लाल की सवाई से गोविंद जय जयकार की जय गोविंद जगत ने ए श्लोक भी बोले छे ना हर नित्यानंद प्रभु वही कृष्ण माधुर्य सौंदर्य सुने आर कृष्ण प्रेम नीचे लाभ दीते आरंभ करते नाचा नाच करते आरंभ करते आर से कृष्ण प्रेम स्वेद कंप अश्रु विवर्ण पुलक भैवर्ण समस्त अष्ट सात्विक प्रेम प्रकट हो जे ए रकम उदंड नृत्य करते आरंभ करते आर करते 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 तिनसे बेहोश हो गए छे जब बेहोश हो गए छे तब साक्षात महाप्रभु ताके कोले दिए छे बोले देखो आज अपूर्व सुंदर की सब समय भगवान के ने अनंत नाग पर शयन करे अनंत बलदेव प्रभु तार के घुमाए भगवान कृष्ण घुमाए नारायण घुमाए किंतु आज के उल्टो आज के अनंत देव स्वयं भगवान तेरी जाके दिने कोले दिए छे हाँ सेखाने कोले दिए छे एकाने की शिक्षा दे दी ए लीला मध्य तेरी की शिक्षा दे ले पर से ए लीला मध्य तेरी शिक्षा दिए छे नित्यानंद तत्व हल अत्यंत गोपनीय तत्व नित्यानंद तत्व के बुझा को साधारण कथा नय है ताके नय किंतु ए जने प्रथम भक्त करे पाठा लज्जा कुजे नहीं आस किंतु कई कुजे मिलो ना करना नित्यानंद प्रभु तत्व गंभीर तत्व ताके बुझाना बड़ा कठिन या छे किंतु वही तत्व के बुझते बार भी ए जने श्री महाप्रभु ने रूप गोस्वामी को बोल छे बोले ब्रह्मांड भ्रमित कौन भाग्यवान जीव गुरु कृष्ण प्रसाद पाए भक्ति लता भी माने की अनंत ब्रह्मांड भ्रमण करते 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 जगन से भक्ति उन्मुख सुकृति जगन आमादे जागृत है भक्ति उन्मुख सुकृति माने जगन साधु गुरु वैष्णव यदि कपन सेवा करी तुलसी ते जल दे ठाकुर रे प्रसाद बाची तार नाम करछी तार कीर्तन करछी एगुलो हलो भक्ति उन्मुख सुकृति जेगुलो भक्ति दिके बढ़ाए जखन एई भक्ति उन्मुख सुकृति जखन अत्यंत प्रबल है अत्यंत बेसी है तखन की है गुरु कृष्ण प्रसाद पाए भक्ति लता भी तखन गुरु कृष्ण प्रसाद से भक्ति लता रूपी जे बीज गुरु पाद पद्म आमादे हृदय मध्य वही मंत्र द्वारा तिनी रोपण करे किंतु कखन से जाए बोले गुरु कृष्ण कृपाए बोल जेगा तो गुरुदेव तके मंत्र दीछी कृष्ण की कर लो कृष्ण की कर लो बोले कृष्ण रे काज हो लो की कृष्ण रे काज कृष्ण एखान जेरे कम श्री कौन श्री महाप्रभु तिने की कर ले प्रथमे तो खुजते गलो भक्त रा पेलो ना कि तो के सही नित्यानंद तत्व के जान लो महाप्रभु माने की माने अर्थ हो सतगुरु पावा जगत बहुत कठिन ए जने शिव ठाकुर पार्वती के बोल छन पार्वती बोले गुरु बह बह शक्ति शिष्य पिता बहारक दुर्लभ सतगुरु देवी शिष्य संता बहारक बोले पार्वती जगत एक मने गुरु पावे जे केवल टाका पैसा रोजगार करार जने शिष्य तेरे बनावे हैं बोले जा किछु खाओ जा किछु कर शिष्य हमके गुरु रूपे वर्ण करो अरे मासे मासे तो किसी जीवे लोभेते हैं लोभेते कि तो पार्वती दुर्लभ सतगुरु देवी जगत जे सतगुरु होलो अत्यंत दुर्लभ जिने सत्य सत्य जीवे रे दुख कष्ट के जिने हरण करते जा यार दुख कष्ट की करी हरण आवे बुझत बार छन तो ए जने एखाने ए सतगुरु का छ हमरा के किए नहीं जाने ए जे वैष्णव गुरु ए जने शास्त्र बोल छे अवैष्णव उपदेष्ट न मंत्र न धीरम ब्रजत यदि कोई अवैष्णव है तात के यदि कोई मंत्र ग्रहण करता कि की आवे नरक जावे बोले पुनः विधिनाम सामग्र ग्रहयात वैष्णवात गुरु ए जने तीन प्रकार गुरु कथा बोला आवे छे एक होलो कौलकी गुरु कुल गुरु
একটি হলো লৌকিক গুরু আর একটি হলো পারমার্থিক গুরু। এই যে লৌকিক আর যে কুল গুরু তাদের দ্বারা কল্যাণ হবে না জীবনে, তাদের কল্যাণ হবে না, কারণ না তারা নিজের মায়ার মধ্যে পড়ে আছে। আমি মায়াকে কি করে উদ্ধার করবে? কখনো কখনো দেখা যায় আমার থেকেও বেশি মায়ার মধ্যে স্ত্রী পুত্র পরিবার মধ্যে জড়িয়ে আছে, আমার কি উদ্ধার করবে? নিজে তো মায়ার মধ্যে পড়ে আছে, আমার কি উদ্ধার? কিন্তু দুর্লভ সদগুরু দেবী, হ্যাঁ যদি কুয়ার মধ্যে আমিও পড়ে আছি তুমিও পড়ে আছো, দুজনে পড়ে আছো, একজন একজনের বলছে আমি কুয়া থেকে উপরে তুলবো, কে তুলবে? দুজনে তো কুয়ার মধ্যে পড়ে আছো। ওই কুয়ার উপর যদি কেউ থাকে, যদি ও দৌড়ি ফেলে তাকে যদি ভালো করে আমি ধরি, তখন তিনি আমাকে টেনে উঠাতে পারে, বুঝতে পারছেন তো? এই জন্য বলছে দুর্লভ সদগুরু দেবী জীবনে, বৈষ্ণব গুরু অত্যন্ত দুর্লভ, পারমার্থিক গুরু অত্যন্ত দুর্লভ। এই জন্য আমি সেই পারমার্থিক গুরু যে বৈষ্ণব গুরুকে কি করে পেতে পারবো? আমাকে কে সেখানে নিয়ে যাবে? ভগবান, ভগবান তিনি যদি কৃপা করে, এই জন্য গুরু যদি কৃপা করে, কোন ভাগ্যবান অন্তর গুরু অন্তর্যামী রূপে শিখাইবে আপনি, ভগবান স্বয়ং গুরু রূপে তিনি কি করে আমাদের উপরে কৃপা করে, ভক্ত রূপে ভগবান কৃপা করে ভক্তদেরকে, হ্যাঁ ভগবান রূপে। এই জন্য এখানে বলছেন যে নিত্যানন্দ প্রভু তত্ত্বকে কে বুঝতে পারে বা গুরু তত্ত্বকে কে বুঝতে পারে? ঠাকুর বুঝতে পারে। তিনি যদি আমাদের কৃপা করে উপযুক্ত স্থানে পৌঁছান, তবে আমরা সেই উপযুক্ত স্থানে পৌঁছিয়ে তাহলে গোবিন্দের ভজন করতে পারবো। আর তিনি যদি আমাদেরকে কৃপা না করে আমরা জীবনে সদ্গুরু পেতে পারবো না। এই জন্য তিনি কি করলেন, সীতা হাত ধরে নিয়ে গেলেন, চলো আমার সঙ্গে। ইয়ে নিত্যানন্দ প্রভু, ইনি হলেন নিত্যানন্দ প্রভু, মানে ইনি হলেন গুরুপাদ পদ্ম হলেন ইনি, বুঝতে পারছেন তো? এই জন্য তিনি নিত্যানন্দ প্রভুকে তিনি প্রকাশ করলেন। এই জন্য আমাদের শ্রী নরোত্তম দাস ঠাকুর কি বলছে, বলে হে ননিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, হে ননিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ঠাকুর বলছে হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাই দৃঢ় করি ধর নিতাই পাই, এখানে নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। এখানে নিত্যানন্দ প্রভু কৃপা বিনা, গুরু পাদ পদ্ম কৃপা বিনা, এখানে বলছে গুরু ছাড়ি গোবিন্দ ভজে সে পাবি নরেন মজে। এখানে গুরু ছাড়া কৃপা হয় না, ভগবানের কৃপা হয় না? হ্যাঁ বলে প্রথমন্তু গুরুম পূজ্যম ততশ্চৈব মমার্চনম, এজনে প্রথম তে কার পূজো করতে হবে? বলে গুরুদেবের পূজা করতে হবে, তারপরে গোবিন্দের পূজো করতে হবে। আর যদি এই রকম না করে, যদি প্রথমে কেউ গোবিন্দ পূজো করে, গুরু পূজো করে না গুরু পূজো করে, বলে সব নিষ্ফল হবে, তার পূজা সেবা কি হয়ে যাবে? সব নিষ্ফল হয়ে যাবে পূজা সেবা। এখানে কি করতে হবে? প্রথমে গুরু পূজো করতে হবে, তারপরে গোবিন্দের পূজো করবো। হ্যাঁ এই জন্য নরোত্তম দাস ঠাকুর বলছেন হে নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করে ধর নিতাই পাই। এই জন্য দেখুন কি রকম, রঘুনাথ দাস গোস্বামী নাম শুনেছেন? কারা রঘুনাথ দাস গোস্বামী নাম শুনেছেন? হাত তুল তো, আপনারা সব পণ্ডিত আছেন, সব শুনেছেন। এই জন্য
जगन रघुनाथ दास गोस्वामी तिनी घर छेड़े दिए बारंबार तिनी महाप्रभु का चास्ते परिवार लोगरा की कर तो ताके धरे ना जोर जोर कर धर धर नहीं ये तो जोर जोर कर धर नहीं ये तो आर किसी तो ही महाप्रभु का से थाकते बात ना बारंबार आज तो धर नहीं ये तो जगत नित्यानंद प्रभु पानी घाटी तेले पानी घाटी तेले एक दिन श्री रघुनाथ दास गोस्वामी ऐसे चे और देखे महाप्रभु दूर तो बोले चोरा ऐसे चे चोर ऐसे चे चोर ऐसे चे है बोले चोरा ताकि बोल चे चोरा बोले क्या ना बोले राधा गोविंद कार संपत्ति नित्यानंद प्रभु संपत्ति बोले राधा गोविंद राधा गोविंद बोलो गुरुदेव ऐसे ने भक्ति में ठाकुर की बोल चे बोले कृष्ण से तो मार कृष्ण दिते बार तुम्हार सकती कृष्ण से तो मार कृष्ण दिते बार तुम्हार सकती आमी तकांगाल कृष्ण कृष्ण बली आमी तकांगाल वैष्णव ठाकुर दयाल सागर हे गाज करुणा करी ओ वैष्णव ठाकुर दयाल सागर हे गाज नर्तनदास ठाकुर की जी बोल चे बोले वैष्णवे आदि जत्तो वैष्णवरा एक ही कथा बोलचे कि एक ही कथा बोलचे बोले कृष्ण से तुम्हार कृष्ण दिते पार तुम्हार सततिया छे कृष्ण कार संपत्ति कृष्ण होलो वैष्णव दर संपत्ति एजने भगवान जगन जगन दुर्वासा तार पिछले जगन चक्र सुदर्शन चक्र धावा कर जे ब्रह्मारे काचे किए छे ब्रह्मा रक्षा करनी शिवरे काचे किए छे शिव रक्षा करनी तारी पाली जाओ तुम्हें वैष्णव चरण अपराध करे छो बोले जार चक्र तार का से जाओ जन किए छे भगवान की बोल छे बोले दया की दिए है बोले दया हृदय दिए है किंतु हृदय तक हमारे का छी बोले साधव हृदय मूल्यम साधु नाम हृदय तु हम मद अन्यत ना जानति ना अहम जब्भ मना गभी आमि साधु हृदय साधु हमारे हृदय साधु हमारे छड़ा के जुड़ान ना आमि ताके छड़ा के जुड़ाइना दया दिए हृदय दिए तो दया आवे किंतु हृदय तो हमारे काचे ही नहीं हृदय तो वैष्णव वैष्णव तेरे काचे उखान दिए तो तुम्हारे पाए काटा फुटले की सिले माथा है बाहर है जाओ वही अंबर जी काचे उस दौरान से सो ऐसे ने एका ने जखन से ही रघुनाथ दास गोस्वामी ऐसे चे नित्यानंद बोल रहे तू चोर राधा गोविंद हलो आमार संपत्ति एकांत तुम्हें आमा का ना बोले अरे बारंबार महाप्रभु का दौड़ा छो बारंबार महाप्रभु का दौड़ा छो महाप्रभु की करे कृपा करवे एकांत नित्यानंद प्रभु कृपा आ गई तुम्हारे ऊपर आ तुम की करी भावे बोले तुम्हारे दंड दो भक्ति जगत जगत ना दंड टाव को भालो बोले की दंड दियो बोले इधर उत्सव का उत्सव का भक्ति जगत सभी भालो विद्वास है तो सभी भालो भक्ति जगत बोले दंड माने वैष्णव सेवा करो कहना तुम्हारे हृदय सदा गोविंद विश्राम अरे गोविंद कहने मामा वैष्णव करा ऐसे गोविंद वैष्णव हृदय आचे जब तुम वैष्णव सेवा दिवे ना वैष्णव तेरे खावा भी आर वैष्णव रा खुशी है ना अभी प्रसन्न हो जाओ की करो इधर के चिड़ा दही खाओ बांग्ला चिड़ा दही आए हाँ दही चिड़ा आए ऐसे ने वही दही संगे चिड़ा दिए आज दिन दूध संगे चिड़ा दिए कोला दिए आर तार मध्य संदेश रसगोला और दूध है मुक्त जल चलिया सर दूध
જલાર વિના કે આજે નિત્યાનંદ તરી બસી આજે એક ભ્રમ ના છે એજને એજને કાલ ગિરાવ્યા એજને ખૂબ ભાલો વ્યક્તિ ની કી કરશે સમસ્ત વૈષ્ણવ દર્જન તિની સુંદર દહી ચીડા વ્યવસ્થા કરશે નવકા કરે નિયસ છે દહી ચીડા ઉત્સવ સુંદર કરી કરે છે આજ કોણ વૈષ્ણવ દર્જન દહી ચીડા ઉત્સવ ખાવે છે આર વૈષ્ણવ રખુસી નિત્યાનંદ પ્રભુ ચરણ માથાય દીએ છે કાર રઘુનાથ દાસ ગોસ્વામી પર એ જગન નિત્યાનંદ પ્રભુ કૃપા ગુરુ કૃપા આવી દે છે ગોવિંદ નિજે તે કૃપા કરી દીને તખન કી કરલે રઘુનાથ દાસ ગોસ્વામી જગરતિની અંતિમ સમય તેની મહાપ્રભુ કાછે ગેલે મહાપ્રભુ બોલલે તમારે ઉપર ઠાકુર ની વિશેષ કૃપા હોય છે તમાકે ઈ નરક તકે તુમ બેર કર ચલની એસો આ નરક તકે તુમ ચલી એસો ઉધાર હોય તાર પર તકે આર બાલી દે કે વેલો ના આર તાકે કે ઉ નિતે બાલીઓ ના એ જને એખાને બોલ છે નિતાઈ કરુણા હવે બ્રજે રાધા કૃષ્ણ પાવે उद्धार नित्यानंद प्रभु उद्धार कर नित्यानंद प्रभु कथा तो अनंत कथा जखन श्री वृंदावन दास ठाकुर चैतन्य भागवत ग्रंथ लिखे नाम तो चैतन्य भागवत जखन ओई नित्यानंद प्रभु कथा आसे ना आर महाप्रभु कथा बोलिए छे आर नित्यानंद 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 कथा बोलते आरंभ कर दीजिए शेष से जखन मन हेलो अरे एटा तो चैतन्य भागवत महाप्रभु कथा छेड़ दिए छी माने शिक्षा दी छे क्या आरंभ कर एदर कनी शिक्षा दी छे गुरु पाद पद में तुम्हार किरकम निष्ठा हुआ दरकार बल्छे गुरु पाद पद्म जार रहे भक्ति निष्ठा जगत तारिते सही धरे महाशक्ति बल्छे गुरु पाद पद्म जार भक्ति निष्ठा से तिनी और ना ऐसे तिनी भवसागर तक तिनी पार हो जावे आज यदि गुरु पाद पद्म को ना निष्ठा ना था कि तुम्ही जत्तो किछु ना करो परो से सब जीरो हो जाए एजने एखाने श्री वृंदावन दास ठाकुर गुरु निष्ठा तिनी देखिए छे एजने चैतन्य चैतन्य तिनी विशेष कर सकाने महाप्रभु कथा तिनी कृष्णदास कविराज गोस्वामी बोले और चैतन्य भागवत अनेक कथा नित्यानंद प्रभु एजन आज के कोई नित्यानंद प्रभु जन्म तिथि आज के दिन ही हमारे ऊपर कृपा कर तेरे जो हम जगाई माधाई ऊपर कृपा कर छे पापी तापी तेरे कृपा कर छे ना हमारा तो अत्यंत अत्यंत पापी एजने नित्यानंद प्रभु गुरु पाद पद्म हमारे सबाई ऊपर से कृपा करो श्री कृपा करो जाते हमारा जीवन सारा गुरु वैष्णव चरण थे के तादर चरण थे के जाते एक जीवन से गुरु वैष्णव सेवा ते लागिए ये जीवन टा के यदि बीते दीते बारी मने हवे हमारे जीवन सार्थक होई गे छे ठीक है छे बोल श्री नित्यानंद प्रभु की बोल श्री सच्चिदानंद गौर हरि की बोल श्री गुरुपाद पद्म की बोल श्री भक्ति वेदांत श्री नारायण गोस्वामी महाराज की बोल श्री भक्ति वेदांत श्रील बामन गोस्वामी महाराज की बोल श्री भक्ति वेदांत तीर्थ महाराज की निताई गौर प्रकाश की जसोदीनंदना व्रजवासी